ওহ, অনেকদিন পরে রানার কাইট প্লাস চালাইতেছি। আজকে সারাদিনে প্রায় 80 কিলোর মতো চালাইলাম। আর এই 80 কিলোর মধ্যে এখনও পর্যন্ত মানে 4 গিয়ারে যে সকালে মানে এটা দিয়ে চালাইতেছি, এখনও পর্যন্ত 4 গিয়ারেই চলতেছে, মানে স্কুটারের মতো চালাইতেছি, ম্যানুয়ালে যাচ্ছি না, চলতেছে, চলতে থাক। জ্যামের মধ্যে কোথাও থামলে টামলে মানে স্কুটারের মতোই, কোনো গিয়ার শিফটিংয়ের দরকার নাই, চলতেছে আলহামদুলিল্লাহ। রানার এই জিনিসটা খুব ভালো করছে, মানে এই বাইকটা কম দামের মধ্যে। আমি যখন প্রথমবার কিনছিলাম ৭৬,০০০ ছিল, এখন এটা ৮৯,০০০ টাকা। আর ৮৯,০০০ টাকা এটা ১১০ সিসি, সামনে হাইড্রোলিক ব্রেক, অটো ক্লাচ, মানে চাইলে আপনি যে কোনোভাবেই চালাইতে পারবেন। মাইলেজ খুব ভালো, এবারে যে আপনি 50+ পাবেন, আমি এখনও পর্যন্ত 50-র নিচে পাই নাই। তো এইটা আমি টোটালি এখন এইটা আমার ভাগ্নে চালাচ্ছে, এটা ভাগ্নে চালাচ্ছে ১.৫ বছর। আর আমি এর আগে রানার কাইট প্লাস চালাইছি, সেটা প্রায় 2 বছর, 2 বছরে প্রায় ১৭-১৮ হাজার কিলো চালাইছি। বাইকটা ভালো। যাই হোক, আসলে এই বাইকটা রিভিউ করার জন্য বা এই বাইকটার প্রশংসা করার জন্য ভিডিওটা শুরু করি নেই। ভিডিওটা শুরু করছি যে জন্য, সেটা হচ্ছে যে ইদানিং রানারের মানে কিছু একটা হয়েছে, কি হয়েছে সেটা আমি জানি না। কারণ আমি রানারের শোরুমগুলোতে যাই দেখি যে শোরুমগুলো খালি খালি, তারপরে পার্টস পাওয়া যাচ্ছে না। শুধু যে রানার কাইট প্লাসের পার্টস তা না, আপনি যে কোনো কোম্পানি মানে যে কোনো মডেলেরই আপনি একটা পার্টস নিতে যাবেন, দেখবেন যে পার্টস নাই। সাধারণত একটা মিটার কেবল, সেই মিটার কেবলটা পর্যন্ত তাদের কাছে নাই। তারপরে পিছনের যে আপনার ব্রেক লাইটের হোল্ডার নাই। ইভেন তাদের কাছে এয়ার ফিল্টারটা পর্যন্ত এখন ঠিক মতো পাওয়া যাইতেছে না। অথচ এই সেম কারণে কিন্তু বাংলাদেশে একসময় খুব আলোড়ন তুলছিল, আপনাদের কারো মনে আছে কি না, সেটা হচ্ছে ওয়ালটনের কিন্তু একসময় বেশ ভালো নাম ডাক ছিল বাংলাদেশে, এবং অনেক বাইক তারা কিন্তু বিক্রি করছে। এখনও রাস্তায় অনেক সময় পুরনো ওয়ালটনের ফিউশন যে বাইকটা আছে 125 সিসি, ওই বাইকটা কিন্তু এখনও দেখা যায় 2-1 জনের কাছে, যদিও পুরনো হয়ে গেছে, লক্কর ঝক্কর হয়ে গেছে। কিন্তু ওই বাইকগুলো কিন্তু ধরা খাইছে কিন্তু ওই কোম্পানিগুলো এই কারণেই যে তারা ঠিক মতো পার্টস দিতে পারে নাই, ঠিক মতো তারা সার্ভিস দিতে পারে না। এই কারণে কিন্তু তারা বাংলাদেশের এই মোটরসাইকেল মার্কেট থেকে কিন্তু তারা একেবারে মানে নিশ্চিহ্ন হয়ে গেছে। রানারেরও এখন সেরকম হবে কি না আমি জানি না। এখনও পর্যন্ত আমি রানারই চালাচ্ছি, বোল্ট চালাচ্ছি, আবার এখন তো চালাচ্ছি এইটা। তো রানারের সাথে আমি যুক্ত আছি প্রায় কম বেশি 7-8 বছর তো হবেই। 5টা মডেল, হ্যাঁ কম বেশি প্রায় 8 বছর, কম বেশি 8 বছর তো হয়েই গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু ওভারঅল অন্যান্য অনেক মডেল আছে যেগুলোর অনেক পার্টস, মানে যে বিভিন্ন রানারের বিভিন্ন বাইকের মডেলের যে গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে ঢুকলে দেখা যায় যে মানে অনেক পার্টসের অভাব। আবার পাশাপাশি মানে রানারের একমাত্র তেজগাঁ ছাড়া অন্যান্য যেসব সার্ভিস সেন্টারগুলো আছে, সেই সার্ভিস সেন্টারগুলোর তো যাচ্ছে তাই অবস্থা। ঠিক মতো টেকনিশিয়ান থাকে না, আবার যদিও বা থাকে তারা ঠিক মতো দক্ষ না। আবার দেখা যায় একটা টেকনিশিয়ান হয়তো 6 মাস কাজ করছে, এরপর ওই টেকনিশিয়ান নাই, এখন আবার অন্য টেকনিশিয়ান আসছে। এখন সেই টেকনিশিয়ানকে আবার নতুন করে কাজ বুঝাইতে দেখা যায় একটা উল্টাপাল্টা হয়ে যায়। কারণ আপনি একটা টেকনিশিয়ানের কাছে যখন বারবার আপনি কাজ করাবেন, তখন সেই টেকনিশিয়ান কিন্তু আপনার এই বাইকটার বা স্কুটারের কিন্তু নারী নক্ষত্র কিন্তু তার মুখস্থ হয়ে যায়। তখন আপনি গেলেই কিন্তু বাইকটা ধরেই বা বাইকটা সে একটু ট্রায়াল দিলেই কিন্তু সে ধরতে পারে যে আপনার বাইকের কি সমস্যা, কোথায় কি হয়েছে না হয়েছে, সে কিন্তু সেটা ধরতে পারে। যার জন্য বারবার করে কিন্তু আপনাকে একজন টেকনিশিয়ানকে বারবার আপনার প্রবলেমগুলো তাকে বোঝাতে হয় না। এইটা একটা বাড়তি সুবিধা থাকে। কিন্তু যখনই টেকনিশিয়ানরা ঘন ঘন চেঞ্জ হবে, তখন কিন্তু আপনি এই সুবিধাগুলো কিন্তু আর পাবেন না। তখন দেখা যাবে কি যে একবার আগে টেকনিশিয়ান একরকম কাজ করে দিছে, পরে টেকনিশিয়ান আবার আরেক রকম কাজ করে দিছে। আর এই যে পার্টসের যে মানে অ্যাভেলেবিলিটি যে নাই, এইটার জন্য কিন্তু একটা প্যারা। রানারের বিক্রি কমে যাওয়ার পিছনে কিন্তু এইটাও একটা কারণ যে মানে পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আর ওই যে বললাম, সার্ভিসটা এখন আগের মতো নাই। কেন নাই, কি কারণে নাই, এটা রানার কোম্পানি ভালো বলতে পারবে। তবে আমার মনে হয় কি যে অনেক সময় আছে না যে মাথা খারাপ হয়ে যায়, অতি খুশিতে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাংলাদেশে এই মানে 1 বছর আগেও যে পরিমাণে রানারের বাইক বিক্রি হয়েছে, যে পরিমাণে রানারের বাইক মাঠে ঘাটে রাস্তাঘাটে দেখছি, সেই হিসেবে এখন মানে খুব একটা চোখে পড়ে না, অনেক কম চোখে পড়ে। যেমন আমি নিজেই এখন আমি বোল্ট চালাচ্ছি, বাট রানারের লাস্ট যে সার্ভিসটা আমি নিছি তেজগাঁ থেকে,
যদিও নর্মালি আমি তেজগাঁ থেকেই সার্ভিস করাই, তেজগাঁ থেকে যে সার্ভিসটা নিছি। আর তার আগে যখন আমি এই মানে লোকাল সার্ভিস সেন্টার থেকে, মানে রানারেরই অথরাইজড সার্ভিস সেন্টার থেকে যখন আমি সার্ভিসটা নিছি, এরপরে আমার কাছে মনে হয়েছে যে না, রানার অনেক চালাইছি, 7-8 বছর চালাইছি, 5টা মডেল চালাইছি, এখন আর না, এখন আমি অন্য কোম্পানিতে শিফট হব। রানার বোল্ট চালাই আরও, মানে 10-15 হাজার কিলো চালাই, চালানোর পরে কম বেশি দামে ওইটাকে বিক্রি করে দিয়ে এরপরে আমি অন্য একটা কোম্পানিতে শিফট হয়ে যাব। কারণ ভাই, আমরা যে কিনার টাকা দিয়ে বাইক কিনতে পারে সে কিন্তু সার্ভিসও অন্য জায়গা থেকে করাইতে পারে, কিন্তু কথা হইলো অথরাইজ সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করানো আর লোকাল একটা জায়গা থেকে সার্ভিস করানো দুইটা ভিন্ন বিষয়। কারণ একটা বাইক কেনার পরে এটার ইঞ্জিনের ওয়ারেন্টি থাকে, এটার বিভিন্ন পার্টসের ওয়ারেন্টি থাকে। যখনই আপনি বাইরে থেকে এটা আপনি সার্ভিসটা করাবেন তখন কিন্তু আর ওই ওয়ারেন্টিটা কিন্তু থাকবে না, ওয়ারেন্টিটা কিন্তু ভয়েড হয়ে যাবে। আর ওয়ারেন্টিটা যখনই আপনার বাতিল হয়ে যাবে তখনই কিন্তু আপনার একটা প্যারা, মানে এরপরে কোনো জিনিস লাগলে আপনাকে সেটা টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। সাপোজ ধরেন ইঞ্জিনের কোনো কাজ করাইলেন, কার্বোরেটরের কোনো কাজ করাইলেন, তার ফলে ইঞ্জিনের কোনো ক্ষতি হইলো, তখন দেখা যাবে কোম্পানি আপনাকে আর ইঞ্জিনের ওয়ারেন্টিটা দিতে চাবে না। তো সেজন্য সার্ভিস সেন্টার যেগুলো অথরাইজড সেগুলোর মধ্যে সার্ভিস করানো, যতক্ষণ পর্যন্ত আপনার ফ্রি সার্ভিস আছে ততক্ষণ পর্যন্ত ওইখান থেকে সার্ভিস করানোটাও অনেক জরুরি। এখন রানারের তো মাথা খারাপ হয়েছেই, এখন আপনারা যারা আছেন, যারা রানার কিনতে চান, তারা অবশ্যই একবার ছাড়া দুইবার আবার চিন্তা করেন যে আপনারা এই মুহূর্তে রানারে যাবেন কি না। হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে যে যদি আপনার কাছে পুরো টাকাটা ক্যাশ থাকে, পুরো টাকা মানে আপনার কাছে 2 লাখ টাকা ফুল ক্যাশ আছে যে আপনি একটা রানার বোল্ট কিনবেন, তাইলে ভাই আপনি রানার বোল্টে যায়েন না। আপনার কাছে ফুল ক্যাশ আছে 2 লাখ টাকা, আপনি একটা সুজুকি জিক্সার কিনেন, জিক্সার মোনোটন কিনেন, অথবা আপনি হোন্ডা কিনেন। যেহেতু রানার আস্তে আস্তে সার্ভিস এখনই খারাপ করে ফেলতেছে, বর্তমান বাজারে যে পরিমাণ কম্পিটিশন, এই কম্পিটিশনের বিষয়টা যেহেতু তাদের মাথায় নাই, তারা যেহেতু সার্ভিস রিলেটেড এবং পার্টস রিলেটেড কোনো বিষয় তারা যেহেতু নজরদারি করতেছে না, সো আমার মনে হয় শুধু শুধু এটার পেছনে পইরা থেকে আপনার ওই পরে গালি দিবেন যে শালারা কী ধরনের বাইক বিক্রি করছে, পার্টস নাই, এটা নাই, সেটা নাই। তো এই প্যারার মধ্যে না থেকে আপনি যদি ভালো মানের এবং আপনি যদি বেশি দামের বাইক কিনতে চান, সেই ক্ষেত্রে রানারের না কিনে আপনি অন্য কোনো কোম্পানির কিনেন। কারণ রানারের মাথা খারাপ হয়ে গেছে, এদের এখন সার্ভিস ঠিক মতো নাই, এরা সার্ভিস দেয় উল্টাপাল্টা, আবার তাদের পার্টস তো পাওয়া যায়ই না, পার্টসের তো প্যারা আছেই। তো মানে বেশ অনেকেই অভিযোগ করছে, আর গ্রুপগুলোতে ঢুকলে তো কোনো কথাই নেই, মানে রানারের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়তেছে একজন। সো যদি নগদ টাকা থাকে সেই ক্ষেত্রে রানার কেনার দরকার নাই। আর যদি এমন হয় যে না, আপনার একটা বাইক এই মুহূর্তে অবশ্যই দরকার, নিজস্ব একটা বাহন আপনার এই মুহূর্তে অবশ্যই দরকার, কিন্তু আপনার কাছে এই মুহূর্তে অত টাকা নাই, আপনার কাছে মাত্র 50-60 হাজার টাকা আছে, বাট আপনার বাইক অবশ্যই দরকার, সেই ক্ষেত্রে আপনি রানার কিনেন। নয়তো আমি এই 8 বছর ধরে রানার চালানোর পরেও আমি বলতেছি যে এই মুহূর্তে নগদ টাকা ফুল ক্যাশ থাকলে রানার কেনার দরকার নাই। আপনি অন্য কোম্পানিতে শিফট হন, অন্য কোম্পানিটা কিনেন, তাও মনে একটা শান্তি থাকবে। কিন্তু আর যদি আপনার কাছে পুরো টাকা না থাকে, 50-60 হাজার টাকা থাকে, তাহলে কিস্তিতে হইলে আপনি রানার কিনেন, কারণ অন্য কোনো কোম্পানি আপনাকে কিস্তিতে দিবে না, একমাত্র রানারই দিবে। সো সব কথা শেষ কথা হচ্ছে, যদি কিস্তিতে কিনেন সেই ক্ষেত্রে রানার কিনেন, আর যদি আপনার কাছে ফুল টাকা থাকে যে না আপনার এখন ফুল টাকা আছে, আপনার কিস্তি দরকার নাই, সেই ক্ষেত্রে আপনি রানার কেনার দরকার নাই, আপনি অন্য একটা মডেল কিনেন, সেই ক্ষেত্রে আপনি মানে মেন্টালি আপনি স্যাটিসফাইড থাকবেন। বাস এইটা ছিল আমার 8 বছর পরে, এটা ছিল আমার মানে আমার পার্সোনাল ওপিনিয়ন। এখন এটা অনেকেই বলতে পারেন যে মিয়া আপনি তো এখনও রানারে যেমন কাইট প্লাস চালায় ভিডিওটা করতেছি, অথবা আমার রানার বোল্ট আছে, আমি এখনও বোল্ট চালাচ্ছি, এই বোল্ট নিয়ে হয়তো আগামী সপ্তাহে আমি খুলনা ট্যুরে যাব। তো আমি বলতেছি না যে বাইক খারাপ, ভাই বাইক অবশ্যই ভালো, বাইক খারাপ বলতেছি না, এইটা চালাচ্ছি, এইটা বেস্ট ভ্যালু ফর মানি বর্তমানে বাংলাদেশে। এর মতো কম দামে এরকম সার্ভিস বাংলাদেশের আর কোনো কোম্পানির কোনো বাইক আপনাকে দিবে না, এটা আমি একেবারে কাগজে লিখে দিতে পারি। কিন্তু যদি আপনি পরবর্তী সার্ভিস মানে আফটার সেল সার্ভিস বলেন, পার্টসের অ্যাভেলেবিলিটি বলেন, সার্ভিস সেন্টারের সার্ভিস বলেন, ওই দিক থেকে যদি আপনি চিন্তা করেন যে না আপনি অন্য কোনো কোম্পানির পার্টস সেগুলো আপনি মডিফাই করে লাগাবেন, আপনার কোম্পানির সার্ভিস সেন্টার থাক বা না থাক, আপনি বাইরে থেকে সার্ভিস করবেন, সেই ক্ষেত্রে আপনি রানার নেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি শুধুমাত্র সার্ভিস সেন্টারের উপরে ডিপেন্ড করে একটা বাইক কিনতে চান, তাইলে আপনি রানারের বাইক কিনেন না। বাইক ভালো, এই যে বোল্ট চালাচ্ছি, বরিশাল ট্যুর দিয়ে আসলাম, একটা লং ট্যুর দিয়ে আসলাম, তারপরে সামনে খুলনা ট্যুরে যাব, আর আমার দৈনন্দিন জীবনে
প্রতিদিনের প্রয়োজনে আমি রানার বোল্ট চালাচ্ছি, আলহামদুলিল্লাহ কোনো প্যারা নাই। আমার বাল্যবন্ধু একজন, সেও বোল্ট চালাচ্ছে, আলহামদুলিল্লাহ সেও কোনো প্যারায় নাই, সুন্দর স্মুথলি চালাচ্ছে, কোনো সমস্যা নাই। আমারটাও প্রায় 7,000 কিলো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত অভিযোগ করার মতো কিছু পাই নাই। সো অভিযোগ মানে বাইক সম্পর্কে নাই, বাট পরবর্তী সার্ভিসে এখন যদি আমার বাইকের কোনো পার্টস লাগে, এখন যদি আমার বাইকের একটা ভালো সার্ভিস লাগে, আমি তো রানার সার্ভিস সেন্টারে যাই, তো এখন আমার ভয় লাগে যে তারা আবার না কোনো অকাজ করে রেখে দেয়, আবার পার্টস না থাকলে এখন আমি ওই পার্টসটা কোথা থেকে এনে লাগাবো। সো এই সব দিক চিন্তা করলে আপনার রানারের মধ্যে আসার দরকার নাই, আপনি অন্য কোম্পানিতে শিফট করেন। আর ওই যে বললাম, যদি একেবারে একান্তই টাকা না থাকে কিন্তু বাইক দরকার, সেই ক্ষেত্রে আপনি রানার কিনেন, কোনো সমস্যা নেই। তো ব্যাস এই ছিল আমার নিজস্ব ওপিনিয়ন, বাকি আপনারা যার যার মতো বুঝে শুনে দেখতে পারেন। ওই যে কয় না, যার যার বুঝ দাড়ি ফালায় রাখে মুস, এই হচ্ছে ব্যাপার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ। আমি ডান দিকে গ্রামের মধ্যে দিয়ে বাড়িতে চলে যাব।